আলী ট্রেড ইন্টারন্যাশনালের চেয়ারম্যান প্রিন্স মোহাম্মদ ক্রেস্ট প্রদান করবেন। তবে আমাদের মাঝখানে এর আগেই কথা বলে গেছেন উত্তম কুমার রয়, বিশিষ্ট উদ্যোক্তা, সিইও মাদেরা প্রাইভেট লিমিটেড। ওনার একটু সময়ের সংকটের কারণে ওনাকে তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো এই অংশে আমরা যে পারফরমেন্সটা এরপরে আসছে সেটি দেখার তো আগ্রহ আপনাদের মধ্যে আছে, খুব আমরা ভালো মতোই বুঝতে পারছি। তার আগে একটু উত্তম কুমার রয় দাদাকে আমরা একটু ডেকে নিতে চাই, তার সেই ক্রেস্টটি আমরা একটু তার হাতে তুলে দিতে চাই। এবং আসছেন প্রিন্স মোহাম্মদ, চেয়ারম্যান আলী ট্রেড ইন্টারন্যাশনাল, তিনি তার হাতে তুলে দিচ্ছেন ক্রেস্টটি। উত্তম কুমার রয়।